চালু হয়ে গেছে না? হ্যাঁ, এই হচ্ছে 1 মাস 10 দিনের মাছ। ঠিক আছে, কালারটা দেখাচ্ছে, ভালো করে দেখাচ্ছিস তো? হ্যাঁ মা ভাতিবার যত সরাচ্ছি তো গুড মারা যাচ্ছে। এই গায়ে কিছু টিছু আছে কিনা দেখছি আর কি। কালার ঠিক আছে না? একদম চকলেট কালার না? হুম, কালার ঠিক আছে, কালার ঠিক আছে না? সাইজটা কীরকম হয়েছে? আঙুল ছাড়া পার হয়েছে? ঠিক আছে, ঠিক আছে, দেখা যাচ্ছে তো? ঠ্যাং ভালো দিয়ে লম্বা হয়ে গেছে কেন? কী বলছিস, ঠ্যাং লম্বা হয়ে গেছে? হ্যাঁ ঠিক আছে, মাথা পার হয়ে গেলে, এত পার হয়ে গেলে তবে লম্বা হয়ে বলা। ঠিক আছে, বন্ধ করে দিই।